দাদাগিরি দেখায়। আর এটা হচ্ছে আমাদের কাঁড়িয়া ব্রিজ, কত সুন্দর লাগছে দেখছো। আর এখানে কত সুন্দর পাখি টাকি উঠছে, ঠিক আছে। ভাই সব বলে রুক যাও রুক যাও, বলো এদিকে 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 এদিকে। भाई साहब एसी तो खतरनाक है पूरा भाई, ठीक है। গোল হবে, গোল গোল গোল। এখানে তেগুড়িতে রোড জাম করছে নাকি ভাই? আরে ভাই লালপাটি মিছিল লাগছে নাকি? রিয়াকশন রিয়াকশন রিয়াকশন, ওরে ভাই এত লোকের রিয়াকশন, আমার ছেলেদের রিয়াকশন দরকার নেই ভাই। समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो। এখন উঠবো দামোদর নদীর ব্রিজে, কাঁড়িয়া ব্রিজ, ঠিক আছে। সামনে আছে আমাদের, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কুকুর এসে যাচ্ছে না, মানে একটা কুকুরকে মেরে দিয়েছে, মানে দুটো তার সাথী এসে দাঁড়িয়ে আছে, কিরকম কষ্টটা তাদের মধ্যে তা ভাবতে পারছো। What's up guys, welcome back to my YouTube channel। তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? তো আমিও ভালো আছি। ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। সো ফাইনালি গাইস আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের একটু পরে বলবো কোথায় যাচ্ছি। এক্সস্টটার কীরকম সাউন্ড আসছে তোমরা বলবে, ঠিক আছে। আর এক্সস্টটা অ্যাকচুয়ালি লিক করছে, তার জন্য আরও সাউন্ডটা কমে যাচ্ছে। এটা একটা ছোট্ট সুন্দর পাপ্পি। সো ফাইনালি গাইস আজকে আমরা একটা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি ওকে এক্সস্টের সাথে, দামোদর নদী। তো আজকে দামোদর নদীতে যাচ্ছি। ফাইনালি চলো, ফুল এক্সস্টের সাথে পুরো, ঠিক আছে। মজা আয়েঙ্গে মজা আয়েঙ্গে। কি আরে বলুন কি, एक नंबर मचाएंगे। भाई साहब एसी तो खतरनाक है पूरा भाई, একরাপাবিকের থেকে এসি ডবল সাউন্ড ক্রিয়েট করছে। আর শুনছো, काम खत्म, अब चलेगी चिलिंग। আর এখানে খেলা হচ্ছে এখন, আমরা তো খেলা প্রেমী না। কত বাইক লেগেছে দেখছো, এখানে হচ্ছে খেলা চলছে। চলো একটু ধুম মারাই যাক। আর এই যে এখানে খেলা হচ্ছে, ঠিক আছে, এখানে খেলা হচ্ছে। সব এখন আমার দিকেই দেখছে, আর রাখার জায়গাই নেই এখানে। কোথায় রাখবো? এসে গেল রে ভাই। একরাপাবিকের থেকে না আমি বলবো এসিটাই সব থেকে বেশি, ঠিক আছে, অনেক বেস আছে। পুরো এখন বড়ো ধানে ভর্তি হয়ে গেছে এখানটা, পুরো গ্রিনি গ্রিনি আর বড় বড় বব। আর এখানটা পুরো গ্রিনি টাইপের আছে, একদম ফিল দেয়। যদি তোমরা রাইডার হয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে দু সাইডে গাছ আর ভেতর দিয়ে কালো রাস্তা চলে গেলে একটা আলাদাই ফিল দেয়, ঠিক আছে, রাইডারদের মধ্যে। যারা বাইক প্রেমী তাদের জন্য বলছি আমি।
একদম গলত সিন হয়ে গেছিলো, মানে নামিয়েছি গাড়িটা পুরো নদীতে একদম, ঠিক আছে। তারপর যা হলো পুরো দেখার মতো, চাকা পুরো আটকে গেল পুরো বালিতে। আর ভাই যা গজব অ্যাডভেঞ্চার হলো কি বলবো। আর এক্সস্টের সাথে ভাই অ্যাডভেঞ্চার করা একটা আলাদাই সেই অফরোডিংয়ের মতো হয়ে যায়। আর আমার তো ভাই টায়ারের এখন পুরো গ্রিপ শেষ হয়ে গেছে, না তো পুরো নামিয়ে দেখাতাম তোমাদের, ঠিক আছে। নামালে ভাই কিন্তু জল আছে, নামালে হবে না। এক্সস্টটা কীরকম, আচ্ছা দেখি আগে। দেখছো এটা হচ্ছে এমসিল দিয়েছিলাম। ওরে ভাই সাব তো গরম হয়ে গেছে গাইস। হ্যাঁ অ্যাকচুয়ালি ডুবে গেছে এইগুলো, ওখানটা করে করেছিলাম একদিন, ক্যাম্প করে গেছিলাম ওই দিকটা করে, ঠিক আছে। আর এখন দামোদর নদীতে পুরো জল নেই, দেখতে পাচ্ছ পানি একদম মরে গেছে, জলও মরে গেছে, ঠিক আছে। দুটো তো একই হয় নাকি। আর এটা হচ্ছে কাঁড়িয়া ব্রিজ, ভাই কী লাগছে দেখছো, এই আর মেন ব্রিজ। ভাই সব বলে রুক যাও রুক যাও, বলো হ্যালো, চিনতে পারছো? দেখো দেখো তুমি, আর ভাবতে পারছি না তো, আমার অত সাবস্ক্রাইবার এখন হয়নি। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, সেলফি এত বড় সেলফি হয়নি, ঠিক আছে ঠিক আছে। আমাকে পেশান গেছে, ঠিক আছে। এত কম সাবস্ক্রাইবার গাইস, দেখো সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে। আর চলো, থ্যাংক ইউ দাদা, চলো একটু দাদাগিরি ভাই। গাইস তোমরা ভাবতে পারছো যদি সোশ্যাল মিডিয়ায় তোমার একটা কন্টেন্ট বা কিছু ভাইরাল হয়, তাহলে দেখবে তোমার স্টেটে মানে তুমি যেখানে থাকো সেইখান থেকেই বেশি লোক দেখে, ঠিক আছে। থাকার জায়গায় পাচ্ছি না ভাই, সব কত মানুষ এসছে গাইস, দেখছো ভাই সব। আরে তারকেশ্বরে কত মানুষ আছে ভাই, একজনকে ধরে ধরে সাবস্ক্রাইব করাতে বলতে হবে, ভাই সাবস্ক্রাইব কর। রিয়াকশন ওরে ভাই, এত লোকের রিয়াকশন, আমার ছেলেদের রিয়াকশন দরকার নেই ভাই, ছেলেদের রিয়াকশন দরকার নেই। समझ रहे हो आप, समझ रहे हो? তুমি বলছো ইউটিউবার। সো গাইস ফাইনালি আমরা এসে গেছি বাউন্ডারি মাঠে, ঠিক আছে। এখানে এসে এবার খেলা দেখাবো। আমাকেই দেখছি কেন, খেলা দেখ না তোরা। তোমাকে দেখছে, তুমি মানে ইউটিউবার। समझ रहे हो आप, समझ रहे हो? তো তুমি এসে গেল, ওইদিকে দেখ। কার খেলা হচ্ছে, ও কার খেলা হচ্ছে?
এইচপি আর বলন্ডি তো। এইচপি আর হাওড়া বলন্ডি আরামবাগ কে কে কটা কটা গোল দিয়েছে? 0-0। সব 0-0। হাফ টাইম হয়ে গেছে? হ্যাঁ, হাফ টাইম হয়ে গেছে। হাফ টাইম হয়ে গেছে। সব কোনায় ভর্তি পুরো। আজকে কটা খেলা হচ্ছে? এক এক গোল হয়েছে। হাফ টাইম হয়ে গেছে নাকি? হাফ টাইম হয়ে গেছে। এই তো আসছে আসছে। এই গোল হবে, গোল গোল। চেঁচাবি তো। গোল গোল গোল। তোদের মধ্যে জোশ নাই, চেঁচা তবে তো ভালো হবে। এ পাঁপড় কোথায়? না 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 কাকে মারবে? গোল কিকে না, এটা মারা নিয়ে। একটা গোল হবে। যাচ্ছে ওদিকে মা যা এনে মা চলে গেছে আমার পেছনে। কোথায় চলে গেল? নিচে নিচে প্লেয়ার চলে গেল। লাস্ট টাইম হবে একটা। আচ্ছা চলো কাকা। তো ফাইনালি গাইস, তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে প্লিজ। ঠিক আছে, একটু কমেন্ট করো তবে তো ভিডিওর রিচটা বাড়বে নাকি। ঠিক আছে, একটু 1000টা করিয়ে দাও, 1000 সাবস্ক্রাইবটা করিয়ে দাও। ঠিক আছে, তো 1000 সাবস্ক্রাইব করিয়ে দিলে আমি কন্টিনিউ একদম ভিডিও ছাড়বো তোমাদের জন্য। তো 1000 সাবস্ক্রাইবটা প্লিজ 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 করিয়ে দাও। আর আজকে কীরকম লাগলো ব্লগটা জানাবে। আশা করছি একটু ভালো লেগেছে। এবার এডিটিংয়ের ওপর জোর দিতে হবে। তো আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের মতো কি বাই।